বিডি নেচার বাংলার প্রকৃতি ইউটিউব চ্যানেলের বরাবরের মতো আজও খুবই মূল্যবান একটি ভিডিও শেয়ার করতে চলেছি। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি একটু হলেও উপকৃত হবেন। শিমুল গাছ আমাদের অতি পরিচিত। যৌন শক্তি বৃদ্ধি করতে শিমুল মূলের উপকারিতা অনেক। এই গাছ থেকে মূলত আমরা তুলা সংগ্রহ করে থাকি, আর শিমুল তুলা বাজারে সবচেয়ে উৎকৃষ্ট মানের এবং এর চাহিদা সবচেয়ে বেশি। শিমুল তুলার চাহিদা যেমন রয়েছে, ঠিক শিমুল মূলের চাহিদাও ব্যাপক। শিমুল গাছ এটি ভেষজ উদ্ভিদ হিসাবে পরিচিত। এই গাছ আমাদের দেশের সকল অঞ্চলে দেখা যায়। গাছটি বেশ লম্বা হয় এবং এর ফুল দেখতে খুব সুন্দর লাগে। বসন্তকালে গাছে ফুলে ফুলে ছেয়ে যায়। এই ফুল থেকে খুব ভালো মানের তুলা হয়। তবে পূর্বে শিমুল মূলের যেভাবে গাছান্তর ঔষধ তৈরি হতো, ঠিক এখন আরও অধিক পরিমাণে যৌনশক্তিবর্ধক হিসাবে তৈরি হচ্ছে। শিমুল মূলের উপকারিতা আমাদের যৌনশক্তি বৃদ্ধি করার পাশাপাশি বীর্য ঘন করে থাকে। অনেক পুরুষের বাবা হওয়ার সম্ভাবনা কম থাকে। এর প্রধান কারণ এদের বীর্যে শুক্রাণুর পরিমাণ অনেক কম, তাই স্ত্রী সহবাস করার পরেও তাদের সন্তান হয় না। বীর্যের শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করতে শিমুল মূল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত এই মূল চূর্ণ খেলে শুক্রাণু বেড়ে যাবে এবং সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। অনেক পুরুষ আছে স্ত্রী সহবাসে অধিক সময় থাকতে পারেন না। এতে দুইজনের মিলন তৃপ্তি হয় না। স্ত্রীর মনে সবসময় কষ্ট থেকে যায় এবং জীবনে নেমে আসে হতাশ। এর প্রধান কারণ পুরুষের বীর্য পাতলা, আর বীর্য পাতলা হলে স্ত্রী সহবাসে কখনো দীর্ঘ সময় থাকা যায় না। এই কঠিন সমস্যার সমাধান দিবে শিমুল মূল। কারণ নিয়মিত শিমুল মূল তেঁতুল বীজের গুঁড়া ও অশ্বগন্ধা একত্রে খেলে এই সমস্যা থেকে মুক্তি পাবে। ফলে দীর্ঘ সময় স্ত্রী সহবাস করা যাবে। আগেই বলা হয়েছে এটি খেলে পুরুষের শুক্রাণু বৃদ্ধি পায় এবং এটি যৌবন ধরে রাখে দীর্ঘদিন। অনেকের রক্ত আমাশয় ভুগছেন, আর এই থেকে পরিত্রাণ পেতে শিমুল মূল চূর্ণ এর সাথে ছাগলের দুধ পান করতে হবে। বেশ কয়েকদিন খেলে এটি ভালো হয়ে যাবে। কিছু কিছু সময় আমাদের ফোড়া দেখা যায় এবং এটি অধিক যন্ত্রণা দেয়। এই ব্যথা থেকে মুক্তি পেতে শিমুল মূল ছেঁচে ক্ষত স্থানে লাগালে দ্রুত কাজ করবে। অনেক ক্ষেত্রে মহিলাদের অতিরিক্ত রক্তস্রাব হয়, আর এটি খেলে এই রোগ থেকে রক্ষা পাওয়া যাবে। এটি মেস্তা ও উদরময় রোগ দূর করে থাকে। শারীরিক দুর্বলতা ও যৌন দুর্বলতা উভয় দূর করতে প্রতিদিন এই চুনের সাথে মধু মিশিয়ে খেলে ভালো কাজ করে। এতে বলা যায় শিমুল মূলের উপকারিতা স্বাস্থ্যের জন্য অনেক। বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।